গ্রীষ্মের তীব্র গরমে যখন হাঁসফাঁস অবস্থা, তখন সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের জনজীবনে স্বস্তি নিয়ে আসে জুলাই মাসের বিরল বৃষ্টি। কিন্তু আমিরাতের বাসিন্দাদের সেই স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হয়নি। গেল কয়েকদিনের বৃষ্টিতে দেশটির কয়েকটি প্রদেশে রাস্তাঘাট, ঘরবাড়ি বন্যার পানিতে তলিয়ে যায়। স্থবির হয়ে পড়ে জনজীবন। বৃষ্টির পানিতে ভেসে এক বাংলাদেশি সহ এশিয়ার ৬ নাগরিকের মৃত্যু হয়েছে। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। যেদিকে চোখ যায় শুধুই থই থই পানি। মরুর দেশ সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরা প্রদেশের বেশিরভাগ রাস্তাঘাটই আকস্মিক বন্যায় এভাবেই পানির নিচে তলিয়ে যায়। কয়েকদিনের বৃষ্টিতে শুধু ফুজাইরাই নয়, দেশটির শারজা ও রাস আল খাইমা প্রদেশের বিভিন্ন এলাকাও পানির নিচে ডুবে যায়। গ্রীষ্মের দাবদাহের মাঝেই দেশটিতে স্বস্তি নিয়ে এসেছিল জুলাইয়ের বৃষ্টি। তবে সে স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হয়নি। কয়েক দশকের মধ্যে রেকর্ড বৃষ্টিপাতে সৃষ্টি হয় জলাবদ্ধতার। ঘরছাড়া হয়ে পড়ে কয়েক লাখ মানুষ। ভারী বৃষ্টির সময় পানিতে ভেসে গিয়ে এস.এম. সাজ্জাদ নামের এক প্রবাসী বাংলাদেশি সহ এশিয়ার ৬ নাগরিকের মৃত্যু হয়েছে। বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন দেশটিতে বসবাসরত অনেক বাংলাদেশি। আমি দীর্ঘ ২২ বছর ধরে আছি। এই ধরনের বন্যা আমি দেখিনি। হাজার হাজার মানুষ, আমাদের বাংলাদেশি পরিবার ছোট ছোট বাচ্চাদের নিয়ে পানির মধ্যে আছে। আমি গত পরশুদিন সন্ধ্যা ৭টার থেকে গতকাল দুপুর ১টা পর্যন্ত এতটুকু পানির নিচে ছিলাম। বিভিন্ন জায়গায় আমাদের প্রবাসী ভাইরা এখন অনেক কষ্টে আছে, প্রচুর পানির ভিতরে আছে, বিভিন্ন জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এত বন্যা, এত পানি, আর যারা মোটামুটি ৫০-৬০ বছর হায়াত পাইছে তারাও বলতেছে এত রেকর্ড করা বন্যা আর হয়নি। প্রায় অনেক বছর ধরেই এই ইমারতের মাটি, ইমারতবাসী এইরকম ভয়াবহ অবস্থা দেখে নাই। এরই মধ্যে বন্যার পানি কমতে শুরু করেছে, বাড়ি ফিরতে শুরু করেছেন বাসিন্দারা। তবে কর্তৃপক্ষ বলছে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হতে আরো কয়েকদিন সময় লাগবে। মধ্যপ্রাচ্যের আরেক দেশ কাতারের কয়েক জায়গায় ভারী বৃষ্টিতে বন্যার সৃষ্টি হয়েছে। এছাড়া এই অঞ্চলের আর কয়েকটি দেশে হয়েছে টানা বৃষ্টি, বজ্রপাত। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।